শ্রীয়ান সান্ত্বনার তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। একটু দেরি হয়ে গেল জামাষষ্ঠীর ব্লগটা পোস্ট করতে, আসলে এডিট করার সময়ই হচ্ছিল না। অবশেষে পোস্ট করলাম জামাইষষ্ঠীর ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার আপলোড করা রেসিপি এবং ব্লগের নোটিফিকেশানস আপনারা প্রথমেই পেয়ে যাবেন। তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করি এবছর আমার জামাইষষ্ঠীটা কিভাবে কাটলো। ওই দিন সকাল থেকে মা উপোস ছিল, আর আমাদের তেল হলুদের ফোঁটা দিল আর হাতে হলুদ সুতো বাঁধলো। এক্ষেত্রে বলে রাখি, আমার মা কিন্তু শুধুমাত্র জামাইয়ের ষষ্ঠী করে না, জামাইয়ের সাথে সাথে মেয়ে, ছেলে এবং বৌমারও ষষ্ঠী করে। আর ফোঁটা দেওয়ার পর মা দিল ফলাহার। এর মধ্যে ছিল চিঁড়ে, দই, খই, মুরগি, বাতাসা, 9 রকমের ফল, মিষ্টি, আর ছিল মায়ের হাতে বানানো গাছের পাকা আমের ফ্রুটি। এরপর আমি আর প্রিয়াঙ্কা মাকে অল্প একটু হেল্প করলাম, আর দুপুরের সমস্ত রান্নাই মা নিজে হাতে করেছিল, আর বাবা বানিয়েছিল ফ্রাইড রাইস। এবছরে জামাইষষ্ঠীটা কিন্তু ছিল একটু অন্যরকম, কারণ এবছরে জামাইষষ্ঠীতে সমস্ত আইটেমই ছিল সম্পূর্ণ নিরামিষ, কারণ ওই দিন ছিল বৃহস্পতিবার। আর খুব ভালোভাবে সমস্ত কিছু ডিটেলসে ভিডিও করা হয়নি, কারণ আমার ছোট মেয়ে অর্থাৎ গুঞ্জনকে মাঝে মাঝেই খাওয়াচ্ছিলাম, ঘুম পাড়াচ্ছিলাম, এই কারণে ভিডিওগুলো একটু খাপছাড়া মনে হতে পারে। দেখুন এখানে প্রিয়াঙ্কা কাটছে পনির, কারণ শাহী পনির হবে। এছাড়াও পনিরের আরও একটা রেসিপি হবে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, কিশমিশ কুচি, আর এর সাথে দেব পনির দিয়ে একটা পুর বানানো হবে। আর এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন, পটলের কোরমা হবে। তবে আজই কিন্তু পটলের কোরমার মধ্যে চিকেনের কিমা দেয়া হবে না, দেয়া হবে সোয়াবিনের কিমা। আর পটলের কোরমার রেসিপি আমি অলরেডি শ্রিয়ান সান্ত্বনাতে শেয়ার করেছিলাম, তবে ওটা চিকেনের কিমা দিয়েছিল। আজই কিন্তু মা সোয়াবিনের কিমা দিয়ে পটলের কোরমাটা বানাবে। আর মা পোস্ত বাটছে। এছাড়া গাছের কচি ছোট ছোট আমড়া পাড়া হয়েছে, সেই আমড়ার আজকে চাটনি হবে। আর এখানে দেখলেন কিছুটা ধনেপাতা কুচি, আর পটলের ভিতর থেকে সমস্ত দানা বার করে নেওয়া হয়েছে। এবার আমি ওই যে ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আর কিশমিশ কুচিয়ে রেখেছিলাম, ওর মধ্যে দিলাম পনির, আর তার সাথে দিলাম জিরে গুঁড়ো, নুন, চিনি আর কিছুটা গরম মশলার গুঁড়ো, সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে এই যে আলুগুলো দেখতে পাচ্ছেন, আলুগুলোর মধ্যে ফুটো করা হয়েছে, এর মধ্যে ওই পুরটা ভরা হবে। আর এই আলুগুলোকে কিন্তু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেওয়া হয়েছে। আর পটলটাও একটু সামান্য নুন দিয়ে ভাপানো হয়ে গেছে। এর মধ্যে সোয়াবিনের কিমাটা ভরা হবে। সোয়াবিনগুলোকে আগে ভেঙে নিয়ে তাকে গরম জলে ভিজিয়ে রেখে তারপর সেটাকে কিমা বানানো হয়েছে। আর এই যে দেখছেন আলুর ভিতরটা কীরকমভাবে ফুটো করা হয়েছে, এর ভিতর থেকে অনেকটাই আলু কুড়ে বার করে নেওয়া হয়েছে যাতে ওই পুরটা ভরা যায়। আর এই যে আলুটা কুড়ে বার করা হলো, ওটা কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই, ওটা দিয়ে পরে খুব ভালো পকোড়া বানানো যাবে। এখানে আমি খুব ভালো করে পুরটা মেখে নিচ্ছি, তারপর আলুর মধ্যে ওটা ভরে নেব। এই রেসিপিটা পরে একদিন যখন আমি বানাবো তখন একদম ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই শ্রিয়ান সান্ত্বনা দেখতে থাকুন। আর যারা এখনও শ্রিয়ান সান্ত্বনা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু ঝটপট শ্রিয়ান সান্ত্বনা সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার আপলোড করা রেসিপি এবং ব্লগের নোটিফিকেশানস আপনারা প্রথমেই পেয়ে যাবেন। এরপর এই আলুগুলোকে ভালোভাবে সর্ষের তেলে ভেজে নিয়ে আর তারপর নিরামিষ আলুর দম যেভাবে বানায় সেইভাবে আলুর দম বানাতে হবে। এই আলুর দমটার সাথে যেমন ফ্রাইড রাইস ভালো লাগে, সেরকমই লাচ্চা, পরোটা কিংবা লুচি ভীষণ ভালো লাগে। আর এই আলুর দমটা ভীষণ ভালো টেস্ট হয়, মানে না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন না। আর এখানে দেখুন সয়াবিনের পুরটা হয়ে গেছে, এবার এটা পটলের মধ্যে ভরে আর পটলগুলো ভাজা হবে। আর মা ওদিকে ধোকার কালিয়া হবে তার জন্য প্রিপারেশন করছে। ধোকার জন্য ডালটা রেডি হয়ে গেছে, আর এবার থালাতে ওটা দিয়ে ওটাকে পিস পিস করে কেটে নেওয়া হবে। আর আজকের এই ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে প্রথম আমি খাবারের ব্লগ বানিয়েছি। এর আগে কখনো আমি খাওয়ার কোনো ব্লগ বানাইনি, তবে ইউটিউবেই দেখেছি অনেকে বানায়, সেজন্য আমারও ইচ্ছা হলো।
এবার আমরা খেতে বসে পড়েছি। প্রথমেই শুরু করব পটলের কোরমা দিয়ে। পটল ভাজাটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে, আর এমনি মাংসের কিমা দিয়ে পটলের কোরমা তো অনেকবার খেয়েছি, আর এই রেসিপিটা আমার মায়ের কাছ থেকেই শেখা। তবে ভিতরে সয়াবিনের পুর দিয়ে পটলের কোরমা এর আগে একবার খেয়েছিলাম, তাও মায়ের হাতে বানানো, আর কখনো নিজে নিজে বানাইনি। তবে এবার মনে হচ্ছে বানাতেই হবে, কারণ এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে একদমই পুর ঠাসা, ভিতরে রয়েছে সয়াবিন, আর তার সাথে জানি না মা কী কী দিয়েছে, তবে মায়ের কাছ থেকে জেনেই একবার কিন্তু এটা বানাবো আর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এরপর আমি খাবো বেনারসি আলুর দম। এই আলুর দমটা দেখুন, আলুটা কতটা সফট হয়েছে, আর আলুর দমের গ্রেভিটার তো কোনো কথাই নেই, একেবারে মাখা মাখা আর দারুণ টেস্টি। আর ভিতরে রয়েছে পনিরের পুরটা, দেখতেই পাচ্ছেন পনিরের পুরটা এবার বেরিয়ে এলো। আর আলুর দমটা কিন্তু বেশ ঝালঝাল হয়েছিল, আর এখন ভয়েস ওভার যখন দিচ্ছি তখনই যেন মুখে জল চলে আসছে। তবে আমার একটা ভুল হয়ে গেছে, এসব বলতে গিয়ে আমি তো প্রথমে ফ্রায়েড রাইসটার কথাই বললাম না। আমার বাবা কিন্তু ভীষণ ভালো ফ্রায়েড রাইস বানায়, আর এই রকম ফ্রায়েড রাইস কিন্তু আমি বাইরে কোথাও কখনো খাইনি। প্রতিবার যখনই ফ্রায়েড রাইসটা মুখে দিচ্ছি ঘিয়ের গন্ধ পাচ্ছি, আর এর মধ্যে রয়েছে কাজু, কিশমিশ, বিনস, গাজর, ক্যাপসিকামে ভরপুর। না, এবার আরেকটু অন্য রকমভাবে খাওয়া যাক, তাই জন্যই তো একটু লেবুর রস দিলাম, আর তারপরে আবারও একটু আলুর দম দিয়ে খাবো। উফ, যা লাগছিল না। এরপর নিলাম ধোকার কালিয়া। ধোকার কালিয়াটাতে অনেকটাই গ্রেভিটা বসে গিয়েছিল, আর অনেকটা পরিমাণে ছিল, তো সেই জন্য ধোকাটা একটু ভেঙে গিয়েছিল। তবে টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর বেশি কিছু বলছি না, জামাই ষষ্ঠীতে নিরামিষ আইটেম যে এত ভালো হতে পারে এটা আমি কখনো ভাবিনি। প্রতি বছরই তো জামাই ষষ্ঠীতে চিকেন, মটন, মাছ আরও কত কি খাওয়া হয়, তবে এবছরের জামাই ষষ্ঠীটা কিন্তু সব সময় মনে থাকবে। এরপর নিলাম শাহী পনির। পনিরটা দেখুন একেবারেই সফট, আর পনিরের গ্রেভিটা তো দারুণ হয়েছে। ওই যে মা পোস্ত বেটেছিল না, ওই পোস্তটা এখানে দিয়েছে, আর এর সাথে কিছু কাজু বাটাও মনে হয় দিয়েছে, কারণ পনিরের গ্রেভিটা ভীষণ ভালো হয়েছে। তবে পেট এমনিতেই ভর্তি হয়ে গেছে, তাই খুব অল্প পরিমাণ ফ্রায়েড রাইস দিয়ে এটা খাচ্ছি। তবে পুরো পনিরটাই কিন্তু আমি খেয়েছি, কারণ গ্রেভিটা ভীষণ ভালো লাগছিল, আর পনিরটাও খুব সফট ছিল। আর শেষ পাতে ছিল কচি আমড়ার পোস্ত বাটা দিয়ে চাটনি। এই আমড়াটা আমাদের গাছের আমড়া, ভীষণ ভালো টেস্ট হয়েছিল। এই প্রথমবার ফুড ব্লগ করলাম, জানি না কেমন হলো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে উৎসাহ দেবেন। আর খাওয়া দাওয়ার শেষে প্রিয়াঙ্কা এটা বানিয়েছিল, এর মধ্যে ছিল স্প্রাইট, জলজিরা, লেবু, পুদিনা পাতা, আরও অনেক কিছু। আর তারপর আমরা খেলাম ম্যাঙ্গো আইসক্রিম। আর বিকেলে চায়ের সাথে মা ভাজলো গরম গরম ভেজিটেবল পকোড়া। আর তারপর চললো কিছুটা ফটোশ্যুট, মানে বাচ্চাদের ফটোশ্যুট আর কি। আর তারপর আমরা ভেবেছিলাম বাড়ি চলে আসবো, কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হলো, তাই আমরা ওখানেই থেকে গেলাম রাতে। আর পরের দিন আবার চিকেন, মাছ সমস্ত কিছু খেয়ে জামাই ষষ্ঠীর যেটুকু বাকি ছিল সেটুকুও মিটিয়ে নিয়ে আমরা বাড়ি ফিরলাম। আর পরের দিনের কোনো ভিডিওই করা হয়নি। আর হ্যাঁ, ওই দিন রাতে মা বানিয়েছিল পনির রোল, আর একদম শেষে ছিল জল জিরা দিয়ে স্প্রাইট। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ কিংবা রেসিপির সাথে। দেখতে থাকুন শ্রিয়ান সান্ত্বনা। ধন্যবাদ।